আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা নবম শ্রেণীতে যারা পড়তেছো সবসময় তোমাদের অভিনন্দন যে তোমরা নতুন কারিকুলামে দারুণ সব ইংরেজি শিখতে পারছো। আজকে তোমাদের চ্যাপ্টার 2 এর 2.1 অ্যাক্টিভিটি নিয়ে আমরা কাজ করব এবং মূলত সাহিত্য বলতে যা বোঝায়, সাহিত্য যে আমাদেরকে ভাবতে শেখায়, সাহিত্য আমাদের কল্পনা করতে শেখায়, এই অ্যাক্টিভিটির মাধ্যমে সেটি আমরা অর্জন করতে পারবো। তো 2.1-এর তোমরা অবশ্যই মনে রাখবে, তোমার নতুন যে কার্যক্রম, পাঠ্যক্রম বা নিউ কারিকুলাম রয়েছে তার মূল বিষয়বস্তু বুঝতে হলে তোমাকে ডিরেকশন ভালো করে বুঝে সেই অনুসারে কাজ করতে হবে। অবশ্যই তোমরা এখনও যারা পূর্বের ভিডিওগুলো দেখোনি সেগুলো দেখবে এবং নতুন কেউ আমার ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। তো নির্দেশনা আমরা পড়ার চেষ্টা করি। লেটস ইমাজিন এ নেচার ওয়াক। কি বলা হয়েছে যে চলো একটু কল্পনা করি বা প্রকৃতিতে হাঁটি। ইটস গ্রুপ ওয়ার্ক, এটা একটা দলীয় কাজ। অ্যান্ড ইট ক্যান বি ডান বিয়ন্ড মানে বাইরে দ্য স্কুল টাইম, অর্থাৎ স্কুল টাইমের বাইরেও তোমাদের শ্রেণী শিক্ষকের সহায়তায় তুমি এই কাজটি করতে পারো। তো কাজটা যে তুমি করবে, কিভাবে করবে, কি কাজ করবে, সেই নির্দেশনাটা আমরা নিচে পড়ে নিই। এই নির্দেশনাটি তোমার এই অ্যাক্টিভিটি সম্পূর্ণ করতে তোমাকে সাহায্য করবে। তাহলে আমরা মূলত দেখে নিই এখানে যে বিষয়টি রয়েছে। প্রথম স্টেপটা আমরা দেখে নেই। ইমাজিন দ্যাট ইউ আর টকিং এ নেচার ওয়াক ইন এ বিগ গ্রিন পার্ক উইথ ইয়োর ফ্রেন্ডস। অর্থাৎ এখানে যে বিষয়টি বলা রয়েছে, কল্পনা করো যে তুমি তোমার বন্ধুদের সাথে একটি বড় সবুজ পার্কে প্রকৃতিতে হাঁটছো, অর্থাৎ বন্ধুদের সাথে তুমি হাঁটতেছো। তখন দ্বিতীয় স্টেপটি দেখো, এটা কিন্তু একটা ইমাজিনেশান দ্যাট মিনস যে তুমি একটা নিজের ভিতর একটা ইমেজ তৈরি করবে, যেটা তুমি না গিয়েও সেই ইমেজটা, সেই অনুভূতিটা তোমার ভিতর কাজ করবে। অনেক সময় চোখ বন্ধ করলে আমরা অনেক কিছু দেখতে পারি যেটা আমরা কল্পনা করি। এই কল্পনা থেকেই ছবি তৈরি করে একটা পরিবেশ তৈরি করা, এটা একটা ইমাজিনেশন। এই ধরনের একটা কল্পনা তোমাকে তৈরি করতে হবে। Open your mind's eye and observe everything around you. অর্থাৎ তুমি তোমার মনের চোখ খোলো এবং তোমার চারপাশের সব কিছু পর্যবেক্ষণ করো। ট্রাই টু ফিল ওপেন স্কাই, অর্থাৎ খোলা আকাশ তুমি অনুভব করার চেষ্টা করো। বিগ ট্রিজ, বড় বড় গাছ। সাউন্ডস অফ নেচার, অর্থাৎ প্রকৃতির শব্দ। অ্যান্ড দ্য ব্লু ক্রিস্টাল ওয়াটার অফ দ্য লেক, অর্থাৎ হ্রদের নীল স্বচ্ছ জল অনুভব করার চেষ্টা করো। অর্থাৎ তুমি যদি চোখ বন্ধ করো, তুমি কোনো সমুদ্রেতে গিয়েছো, পানিতে তুমি শব্দ শুনতে পাচ্ছ, এই ধরনের একটা ইমাজিনেশন অর্থাৎ ইমেজারি পিকচার তোমাকে তৈরি করতে বলা হয়েছে। 3 নাম্বার স্টেপ দেখো। নাও ওপেন ইউর আইস, এবং তোমার চোখ খোলো। অ্যান্ড রাইট ডাউন ইউর ফিলিংস, এবং তুমি যেটা একটু আগে কল্পনা করলে সেটি লেখো। অ্যান্ড এক্সপিরিয়েন্স দ্যাট ইউ হ্যাভিং গেইনড ডিউরিং দ্য নেচার ওয়ার্ক, অর্থাৎ তোমার চোখ খোলো এবং তোমার অনুভূতিগুলো এবং প্রকৃতিতে হাঁটার সময় তুমি যে অভিজ্ঞতা অর্জন করেছো এই অভিজ্ঞতাটা লেখো। অর্থাৎ একটু আগে তুমি যেটা কল্পনা করলে সেটা তোমাকে লিখতে বলছে। তো সেটা কীরকম হতে পারে চলো আমি একটু তোমাকে লিখে দেখিয়ে দিই। দেখো কীরকম হতে পারে, অর্থাৎ তুমি যে এই চোখ বন্ধ করে যে ইমাজিনেশন তৈরি করেছো তার উত্তরটা তুমি কি লিখবে। তাহলে এভাবে লিখতে পারো। স্টেপ 3 অ্যান্সার্স। ডিউরিং দ্য নেচার ওয়াক, প্রকৃতিতে হাঁটার সময়, আই হ্যাভ ফেল্ট দ্যাট আই অ্যাম ওয়াকিং ইন দ্য ইডেন মানে কি স্বর্গ, অর্থাৎ তুমি স্বর্গে হাঁটতেছো। তোমার ইমাজিনেশন এরকম হয়েছে। ইট সিমস মানে বোধ হওয়া। টু মি দ্যাট নেচার ইজ দ্য হিলিং পাওয়ার, অর্থাৎ স্বর্গীয় একটা শক্তি রয়েছে। হুইচ ক্যান হিল দ্য ওয়াইন্ড অফ মাইন্ড,
যেটা আমার ভিতর একটা কি যে হৃদয়ের ক্ষরণ যেটা কি সেটা সুখ দিয়েছে। আই হ্যাভ ফেল দ্যাট, আমি অনুভব করেছি যে নেচার ক্যান গিভ আস ট্রাঙ্কুয়ালিটি, নেচার আমাকে অপরিসীম আনন্দ দেয়। এই অ্যান্সারটা তুমি স্টেপ 3 জন্য সুন্দর করে লিখতে পারো। এবার আমরা স্টেপ 4 অংশটুকু দেখি। এবার স্টেপ 4 যেটা রয়েছে, ইজ গ্রুপ উইল সিট ডাউন ইন এ সার্কেল অ্যান্ড ডিসকাস দ্য নোটস দে টুক বাই দ্য অবজার্ভিং দ্য নেচার। অর্থাৎ প্রতিটি দল বৃত্ত আকারে বসবে এবং প্রকৃতি পর্যবেক্ষণ করে তাদের নেওয়া নোট নিয়ে আলোচনা করবে। দেন তারপর দে প্রিপেয়ার দ্য ফার্স্ট ড্রাফট অফ দ্য কম্পোজিশন অন দেয়ার এক্সপিরিয়েন্স। তারপর তারা সেই প্রকৃতিতে হাঁটার যে অভিজ্ঞতা অর্জন করলো তার উপর একটি তারা প্রাথমিক রচনা খসড়া লিখবে। এবং কি বলা হয়েছে, ইউ ক্যান ফার্দার ডিসকাস দ্য ফলোয়িং কোশ্চেন্স বিফোর ইয়োর স্টার্টিং রাইটিং। অর্থাৎ তুমি লেখা শুরু করার আগে নিম্নলিখিত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে পারো। অর্থাৎ তুমি যে একটা কম্পোজিশন লিখতে যাচ্ছ সেটি সম্পর্কে অবশ্যই তোমাকে কি করতে হবে, এই প্রশ্নগুলোর অ্যান্সার তৈরি করে নিতে হবে। তাহলে শিক্ষার্থীরা চলো দেখে আসি এই সম্ভাব্য স্টেপ 4 কোশ্চেনগুলোর অ্যান্সার কীরকম হতে পারে। দেখো স্টেপ 4 প্রশ্ন প্রথমে 1 নম্বর এখানে দিয়ে নিবে। উত্তরটা কি হতে পারে, আমরা 3 নম্বর স্টেপের যে উত্তরটা লিখেছি আমরা সেরকম উত্তরটাই এখানে লিখব, শুধু একটু বাড়িয়ে লিখব। তাহলে আমাদের স্টেপ 4 1 নম্বরের অ্যান্সারটাও অটোমেটিকলি হয়ে যাবে। আমি একটু আগে অ্যান্সার করে দিয়েছি, একটু শুধু ভিন্নতা রয়েছে, যেটা ইমাজিনেটিভ এনভায়রনমেন্ট অ্যারাউন্ড মি মেড মি ফিল দ্যাট আই অ্যাম ওয়াকিং ইন দ্য ইডেন। এই স্ট্রাকচারটা তৈরি করে দিয়েছি। ইট সিমস টু মি দ্যাট নেচার ইজ দ্য হিলিং পাওয়ার হুইচ ক্যান হিল দ্য আউট অফ মাইন্ড। আই হ্যাভ ফেল্ট দ্যাট নেচার ক্যান গিভ আস ট্রাঙ্কুইলিটি। কোশ্চেনটা তোমার একই ছিল, যে কোশ্চেনটা ছিল হাউ ডিড দ্য এনভায়রনমেন্ট অ্যারাউন্ড ইউ মেক ইউ ফিল। অর্থাৎ এটা যার উত্তর লিখেছি তার প্রশ্নটা ছিল তোমার চারপাশের পরিবেশ তোমাকে কেমন অনুভব করিয়েছিল। অর্থাৎ তোমার পরিবেশটা তোমাকে কী ধরনের পরিবেশ সৃষ্টি করেছে তোমার মনের ভিতর সেটি। এবং 2 নাম্বার যেটি রয়েছে, 2 নাম্বারটা আমরা দেখব। 2 নাম্বারের প্রশ্নটি যদি তুমি একটু খেয়াল করো, আমি এখানে প্রশ্নটি দেইনি, শুধু অ্যান্সারটি দিয়েছি। 2 নম্বর প্রশ্নটি তোমার বই বাইর করে তুমি একটু দেখতে পারো। কি ছিল, ডিড ইট ইভোক এনি স্পেসিফিক ইমোশন অর মেমোরিজ। দ্যাট মিনস এটা কি কোনো নির্দিষ্ট আবেগ, ইভোক মানে আবেগ বা স্মৃতি জাগিয়েছিল তোমার ভিতর। তাহলে এই 2 নম্বরের উত্তরটা কী হতে পারে, ইট ইভোকড, হ্যাঁ এটি আমাকে আবেগতাড়িত করেছিল। ওয়ান অফ মাই মেমোরিজ, আমার একটা স্মৃতিতে, ওয়ান্স আই ওয়েন টু সাজেক ভ্যালি অ্যান্ড এনজয় দ্য বিউটি অফ নেচার। অর্থাৎ তুমি কল্পনা করেই তোমাকে লিখতে হবে যে তুমি একবার সাজেক গিয়েছিলে, সাজেকে গিয়ে তুমি যে নেচার প্রকৃতি দেখেছো, তোমার সে একটু আগের কল্পনাটা তাকে একটু প্রভাবিত করেছে। দ্যাট মেমোরি উইল অলওয়েজ বি ইভার ফ্রেশ ইন মাইন্ড, যেটা আমার হৃদয়ে সবসময় সতেজ থাকে। 3 নম্বর যে অংশটি রয়েছে সেটি একটি খেয়াল করো। কোশ্চেনটি আমরা আবার যদি একটু দেখি তাহলে সেটি আমরা দেখতে পারি। 3 নম্বর কোশ্চেনটি আছে যে হোয়ার দেয়ার আর এনি মোমেন্টস ডিউরিং দ্য ওয়াক। এই 3 নম্বর কোশ্চেনটি যে হাঁটার সময় কি এমন কোনো মুহূর্ত ছিল হোয়েন, যখন ইউ ফেল্ট এ স্ট্রং কানেকশন টু দ্য নেচার। অর্থাৎ প্রকৃতির সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করেছিলে। ডিসক্রাইব দিওস মোমেন্টস, এই মোমেন্টসটা তোমাকে রেডি করতে হবে। এই 3 নম্বরের প্রশ্নের উত্তরটা আমরা একটু দেখে নিব যে এটা কী ধরনের হতে পারে। 3 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, এরকম করে লিখবে, দেয়ার ওয়ার সাম স্পেশাল মোমেন্টস ডিউরিং নেচার ওয়াক হোয়েন আই ফেল্ট দ্যাট আই ওয়াজ ইন utopia. I can feel that I am in a sweet dream and I felt as if I were enjoying the most beautiful sight and sounds. উটোপিয়া একটা হলো তোমার জলপ্রপাত বা তোমার সৈকতের মতো, যেখানে তুমি আসলে ওই যে জল পড়ার শব্দ এবং তোমার যে পানি জল যে উপর থেকে বা পানি উপর থেকে পড়লে বা সমুদ্রের মধ্যে বয়ে গেলে যে একটা মিষ্টি সাউন্ড হয়, সেই সাউন্ডটা তুমি অনুভব করতে পেরেছিলে।
এবার 4 নাম্বার যে স্টেপ 4 নাম্বার যে অংশটা রয়েছে সেটা দেখো, হাউ ডু ইউ থিঙ্ক স্পেন্ডিং টাইম ইন নেচার ক্যান ইনফ্লুয়েন্স আওয়ার ওয়েল বিং অ্যান্ড পারস্পেক্টিভ ইন লাইফ। অর্থাৎ প্রশ্নটা ভালো করে বোঝো, না হলে উত্তর লিখতে পারবে না। কিভাবে প্রকৃতিতে সময় কাটানো আমাদের সুস্থতা, ওয়েলবিং মানে সুস্থতা, এবং অ্যান্ড পারস্পেক্টিভ মানে দৃষ্টিভঙ্গি প্রভাবিত করতে পারে বলে তুমি মনে করো। অর্থাৎ কিভাবে প্রকৃতিতে সময় কাটানো, তুমি যদি প্রকৃতিতে সময় কাটাও তাহলে কিভাবে তুমি সুস্থ থাকতে পারো এবং তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হতে পারে সেটা তুমি লিখতে পারো। শেয়ার ইউর ফিলিংস ইন গ্রুপস অ্যান্ড কম্পাইল অল দ্য ফিলিংস অন দ্য কী বলছে নোটবুক। তাহলে আমরা আগে এর প্রশ্নের অ্যান্সারটা দেখে আসি কী হতে পারে। তুমি এভাবে লিখতে পারো, আই থিঙ্ক স্পেন্ডিং টাইম ইন নেচার ক্যান ইনফ্লুয়েন্স আওয়ার ওয়েলবিং অ্যাজ নেচার ওয়ার্কস এস এ হিলিং পাওয়ার অর গিভিং ট্রাঙ্কুইলিটি ইন মাইন্ড। ইট হেল্প আস keep fit mentally, thus spending time in nature influence our well-being। নেচার আমাদের কী করতে পারে মানসিকভাবে এবং আমাদের দৃষ্টিভঙ্গি কীভাবে পরিবর্তন করতে পারে এটা সুন্দর করে দেওয়া রয়েছে। শেষে আসে তুমি এটা লিখতে পারো যে, সো উই অল শুড স্পেন্ড টাইম ইন বিউটিফুল নেচার, উই শুড এনজয় আওয়ার বিউটিফুল নেচার। তাহলে তোমার স্টেপ 4 এর কোশ্চেনগুলো রেডি হয়ে গেল, তোমরা এটা নোট করে নিতে পারো। তাহলে স্টেপ 5-এ যে ফাইনালি শেয়ার করতে বলছে, শেয়ার উইথ ইউর গ্রুপস। তোমরা যদি এই পুরো অংশটা আরও সুন্দর ওয়েল এস্টাবলাইজড করে দিয়েছি আমি, তুমি যেটা তোমার বন্ধুদের শেয়ার করবে সেটা তোমরা ডিসক্রিপশন বক্সে গিয়ে তুমি সম্পূর্ণটা ওখান থেকে তুলে নিয়েও লিখতে পারো। তাহলে কমপ্লিট একটি অ্যাক্টিভিটি তোমার রেডি হবে। আশা করি তোমরা এই ইমাজিনেশনের মধ্যে যে নেচারের ভ্রমণ সেটা করতে পেরেছো। পরবর্তী আরও চমৎকার কিছু অ্যাক্টিভিটি নিয়ে আমরা আসব, যারা তোমাকে নতুন নতুন কিছু শেখাবে। ভালো থেকো, সুন্দর থেকো, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।